Tractor BD. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটা রিসেলিং গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটি হচ্ছে সোনালিকা 50RX মডেল একটি গাড়ি, 2018 সালের মডেল। মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, যারা কিনা হালের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়িটির সাথে আছে চিকমা রোটারের ভিতরে একদম কোম্পানি থেকে নেওয়া গাড়ি রোটার একসাথে নেওয়া হয়েছে। গাড়িটি চলেছে প্রায় 4500 ঘন্টা রানিং। একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও এখনও খোলা পড়ে নেই। ইঞ্জিন গিয়ার বক্স একদম ফ্রেশ কন্ডিশন আছে, খোলা পড়ে নেই, গ্যাস নেই, একদম ইনটেক অবস্থায় আছে। শুধুমাত্র একবার ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। ফুয়েল পাম্প একবার কাজ করানো হয়েছে, আপনারা জানেন ফুয়েল পাম্প কাজ করাতে হয়। তো ভিউয়ার্স, গাড়িটি চাকার বিট মোটামুটি 12% 13% আছে। আপনাদের চাকার বিট ভালো আছে। আপনি যদি নেন হাল চাষ করতে পারবেন। হাল চাষের জন্য আপনাকে সমস্যা হবে না, আরও দুই এক্সচেঞ্জ সুন্দর এসে চাষ করতে পারবেন। আপনি চাইলে কেয়ারিংও করতে পারেন। হাল কেয়ারিং দুটো জায়গাতেই মোটামুটি ভালো পারফরমেন্স দিয়ে থাকে সোনালিকা বর্তমানে বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড হিসেবে পরিচিত। সোনালিকা গাড়ি ভালো মানের গাড়ি, লং সার্ভিস দিয়ে থাকে। তো ভিউয়ার্স, গাড়িটি যদি নিতে চান তাহলে আপনাদের আসতে হবে লালমনিরহাট জেলায় হাতীবান্ধা থানায়। আশেপাশে আছে। আপনি স্ক্রিনে যোগাযোগের নাম্বার দিয়ে দেবো। দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘটনাস্থলে গিয়ে দেখে শুনে তারপরে নেবেন। আর কাগজপাতি আপডেট আছে, কাগজপাতি ক্লিয়ার আছে, তারপরেও আপনারা নিজ দায়িত্বে কাগজপাতি দেখে নেবেন, সেটা আপনাদের নিজের দায়িত্ব। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যে কোনো সময় আপনাদের পছন্দের ভিডিও পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হয়েছে 6 লক্ষ টাকা, এটা চাওয়া দাম। তারপরেও আপনারা যোগাযোগ করে আরও বেশি কিছু জানতে পারবেন। ঘটনাস্থলে গিয়ে দেখে শুনে তারপরে আপনারা দামাদারের অপশন আছে, আপনারা দামাদাম করে নিতে পারেন। সেটা চাওয়া দাম, তারপর আপনারা নিজের ইচ্ছা মতো দাম করতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।